मेसिन इ की मेसिन कौन टाइपर मेसिन कौन केटेगर मेसिन और किधरणे तक चलवा जाए यू आम इतना टेस्ट कर फार्ष्टलि आम टेस्ट करम कि ए सी मेसिन ने डिसी मेसिन इतना तो लिखा ना कतो इ द्वारा इतना लिखा स्टिकार आए जो स्टिकार नाइकिया हेर जाए आम के टेस्ट कर टर्मिनेल किसान लिखा आसे इतना मैं टेप लगे दीसूँ के लिए जे लिखा एक ना बी धरी लैसो एक लिखा ना तक आम फार्ष्टलि आम आइडेन्टिफिकेशन कर मटर तो एसी ने डिसी एसी ने डिसी के टेस्ट करा जाए साउंड मटर जो आइडेन्टिफाई करो आको रिभाइज कर दीसूँ जे ये भर पार्ट जो आम कमिटेटर एक चकुत पड़े कमिटेटर सेगमेंट कमिटेटर जो आम चकुत पड़े तेज जानमु मेसिन तो डिसी और जो यार कोनोधरण कमिटेटर आम नेदेखो एनेरण चाहपरा कोनोधरण होल भर नाथे तीन जानम जो हेतु एसी मेसिन इतना आम फार्ष्टलि कनफार्म हो ललो इतना जो कमिटेटर आए यह डिसी मेसिन एट डिसी मटर हम पे जेनेरेटर हम पे जीतु डिसी मटर और जेनेरेटर मजब कन्स्ट्रक्शनल बेसिक डिफारेन्स एक ना दूटा सेम मटर एट जेनेकवा जेनेरेटर तो तेनेकवा गति के डिसी एट मटर जेनेरेटर इतना आम डिसी मटर बी कहार लगे डिसी की मटर आम डिसी मटर बुले धरल डिसी की मटर हेतु आम आइडेन्टिफिकेशन कर लगे हेतु आम आइडेन्टिफिकेशन कर जाते आम टर्मिनेल चम इतना कईटा टर्मिनेल कानेक्ट आसे एटा इयात छटा टर्मिनेल आसे ए छटाते वायर कानेक्शन आसे छटाते वायर कानेक्शन आसे और ए छटा वायर जेता कानेक्शन थाकिबो टर्मिनेल प्लेटत तेता आमी एतु जानिम जे एतु एटा डिसी कम्पाउंड मटर बा जेनेरेटर आमी मटर बुलिय धरि लैछो एटा डिसी कम्पाउंड मटर छटा टर्मिनेल जे इयात थाके सान्ट मटरर क्षेत्रत आमी कि पाइसिलु सान्ट आरो सिरीजर क्षेत्रत इयार जिकोनो साइटा टर्मिनेलते कानेक्शन आसे दूटा फ्री आसे इतना आम डायग्राम जो चाँ छा टर्मिनेल छटाते आम वायर कानेक्शन आसे डेट मीन्स यू डिसी कम्पाउंड मटर यह छटा टर्मिनेल किहर किहर आम जो थियोरी चाँ सार्किट डायग्राम चाँ सार्किट डायग्राम आम चाले आम देखीम जो दूटा आर्मेचार टर्मिनेल वन टू दुटा सानफिल्ड टर्मिनेल और दुटा सीरीज फिल्ड टर्मिनेल कम्पाउंड जेनेरेटर जीतु सान्ट एंड सीरीज फिल्डर एट कम्पोजिशन जो सानफिल्ड थके सीरीज फिल्ड थके सान्ट जेनेरेटर क्षेत्र सीरीज फिल्ड ना और सीरीज जेनेरेटर क्षेत्र सानफिल्ड ना कि कम्पाउंड जेनेरेटर दो फिले एक थके आइडेन्टिफिकेशन कर लगे कौन तो आर्मेचार फिल्ड तार आगत आम आइडेन्टिफिकेशन कर लगे इार कौन दूटा टर्मिनेल आम कन्टिनिटी आस कौटा टर्मिनेल कन्टिनिटी आसार इार आम तीन पार्ट जीतु आसे इार जिको दूटा पेयर पेयर कन्टिनिटी आम तीनजोरा आम इतना कन्टिनिटी देखा लगे जो तो देखा लगे कारण जी आर्मेचार टर्मिनेल कन्टिनिटी दूटा देखा लगे सानफिल्ड जिका टर्मिनेल सो कन्टिनिटी दूटा देखा लगे और सीरीज फिल्ड टर्मिनेल दूटा देखा प्रथम आइडेन्टिफिकेशन आम लम आइडेन्टिफाई की पेयर अफ टर्मिनेल थ्री पेयर अफ टर्मिनेल इत थ्री तीन पेयर आम इत पा लगे कन्टिनिटी लेवल इतना आम यू किहर सहय चम आम दूटा सिस्टेम चाह पार आम माल्टिमिटार सहय चाह और तीन सिस्टेम चाह पार माल्टिमिटार सीरीज टेस्टिंग लैम्प और मेगार आम तीन सहयते चम प्रथम चम आम माल्टिमिटार सहाय माल्टिमिटारे कि देखाए माल्टिमिटार जी प्रब यह कन्टिनिटी रेन्ज लगे कन्टिनिटी रेन्ज कन्टिनिटी रेन्ज लगार पिछत आम इतना फार्ष्ट टर्मिनेल एक फल चम कह कन्टिनिटी देखा आम सेकेंड टर्मिनेल लगे नो कन्टिनिटी थार्ड टर्मिनेल लगे ये कन्टिनिटी आम देखाई से और ये कन्टिनिटी दूटा देखाई से दुटा एक इतना ना देखा इतना देखा इतो ना देखा आम एट टर्मिनेल वन पेयर पा गलो आम वन पेयर पा गलो और आम वन पेयर पारे आम इतना वन पेयर तो आम पेपार वर्कस मार्क करम जो आम क्या सिम्बल दीम राइट सीन आम दिल दूटा एट पेयर आम कन्टिनिटी पाल नेक्स्ट आम कन्टिनिटी चम कौन आसे ये दूटा पासी
এইটোর লগত চাম, এইটোর লগত চাম কোনটোর কন্টিনিউটি আছে, এইটো নাই কন্টিনিউটি, নো কন্টিনিউটি, এইটো কন্টিনিউটি দেখাইছে, এইটোর লগতো নাই, এইটোর লগত কন্টিনিউটি দেখাইছে। নেক্সট আমি পাম যে এই দুটা এটা পেয়ার, এইটো আমি মার্ক করিম, লগে লগে মার্ক করাম আমি পিছলৈ নহয়, কোনটো কোনটো পাইছিলোঁ আমি, এইটো এটা আৰু এইটো এটা, আমি একে একে মার্ক আমি কৈ থৈছোঁ। এই দুটা আমি টু পেয়ার পালোঁ, আমাক আৰু এটা পেয়ার লাগে। রিমেইনিং যে দুটা টার্মিনেল আছে আমি যিকেইটা আমি টেস্ট করা নাই, সেই দুটা আমি কন্টিনিউটি ডাইরেক্টলি পাব লাগিব, এই দুটা আমি কন্টিনিউটি পাব লাগিব। এটা কন্টিনিউটি আমার ইয়াত অলপ কন্টিনিউটি জিরো নেদেখাব পারে, কি কারণে জিরো নেদেখাব পারে, এটো এটা দেখাইছে, কেতিয়াবা নেদেখাব পারে, অকমান কমও দেখাব পারে। এটো এটা কন্টিনিউটি আমি পালো, আর এই দুটার কন্টিনিউটি আমার এইবিলাকর লগত নাই, গতি আমি তিনটা পেয়ার আমি ইয়াত আইডেন্টিফাই কৰি ললো। এটো আমি মার্ক করলো, এটো আমি মার্ক করলো, এটো আমি এটা মার্ক করলো, এইটো আমি তিনটা কন্টিনিউটি পালো। এটা আমি এই দুটার লগত পালো, এই দুটার লগত পালো, এই দুটার লগত পালো, আমি তিনটা পেয়ার পালো। কিন্তু এতিয়ালৈকে আমি গম পোৱা নাই যে কোন দুটা ইয়াৰ আর্মেচাৰ, কোন দুটা সানফিল্ড, কোন দুটা সিরিজ ফিল্ড, সেইটো কেনেকে উলিয়াম আমি। ফার্স্ট আমি উলিয়াম আর্মেচাৰ টার্মিনেল কোন দুটা, সেইটো আমি কেনেকে চাম, সেইটো আমি চাম এই যে ইয়াৰ কমিউটেটৰ সেগমেন্ট আছে, এই কমিউটেটৰ সেগমেন্টটো সদায় আর্মেচাৰৰ লগত কার্বন বাছৰ সহায়ত কানেক্ট থাকে। গতিকে আমি কমিউটেটৰ সেগমেন্টত আমি প্রব এটা ভৰাই দিম, ভৰাই দি কিনে ইয়াৰ এফালৰ পৰা চাম কোনটোত আমাৰ ইয়াৰ লিংকটো পাওঁ, কন্টিনিউটি পাওঁ। এইটো কন্টিনিউটি পাইছোঁ, ইয়াৰ লগত আমি কোনটো পাইছিলোঁ, এইটো পাইছিলোঁ। তেতিয়াহ'লে আমি আর্মেচাৰ টার্মিনেলটো আইডেন্টিফাই হৈ গ'ল, আর্মেচাৰ টার্মিনেল আমাৰ আইডেন্টিফাই হ'ল। এটা এই আর্মেচাৰ টার্মিনেলটো আমি পেপাৰ ৱৰ্কছত মার্ক করিম, পেপাৰ ৱৰ্কছ করিম আমি। এইটো আমাৰ, এইটো আমাৰ এ ওৱান, আৰু এইফালে আমি এ টু ধৰিলোঁ, আমি যি এফালেও এ ওৱান ধৰিব পাৰোঁ, এফালেও এ টু ধৰিব পাৰোঁ। গতিকে এইটো আমাৰ আছে টাৰ্মিনেল দুটা পাই গ'লোঁ আমি। নেক্সট চাম আমি ইয়াৰ বাকী চাৰিটা, আমি এই দুটা পাইছিলোঁ, আমি এই দুটা পাইছিলোঁ, ইয়াৰ কোনোবা এখন ছানফিল্ড, কোনোবা এখন ছিরিজ ফিল্ড হ'বই, আৰ্মেচাৰ যেতিয়া পাই গ'লোঁ। এতিয়া কোনখন ছানফিল্ড, কোনখন ছিরিজ ফিল্ড, সেইটো আমি মাল্টিমিটাৰৰ সহায়ত ইমান তৎক্ষণাত আমি ধৰিব নোৱাৰিম। সেইটো ধৰিবলৈ কি কৰিব লাগিব, ইয়াৰ আমি ৰেজিষ্টেন্স মেজাৰ কৰিব লাগিব, ৰেজিষ্টেন্স ভেলু মেজাৰ কৰিব লাগিব। যি দুটাৰ মাজত আমাৰ ৰেজিষ্টেন্সটো হাই ৰেজিষ্টেন্স দেখুৱাব, সেইটো ছানফিল্ডৰ টাৰ্মিনেল, আৰু যিকেইটা ল' ৰেজিষ্টেন্স দেখুৱাব, সেইকেইটা ছিৰিজ ফিল্ডৰ টাৰ্মিনেল। এতিয়া আমি সেইটো মাল্টিমিটাৰৰ সহায়ত চাব নোৱাৰোঁ, সেইটো আমি চাব লাগিব ছিৰিজ টেষ্টিং লেম্পৰ সহায়ত। এতিয়া আমি আর্মেচাৰ টাৰ্মিনেলটো পাই গ'লোঁ, আইডেণ্টিফাই হৈ গ'ল। এতিয়া এই যি দুটা আমাৰ ছানফিল্ড আৰু ছিৰিজ ফিল্ডৰ টাৰ্মিনেল আছে, আমাৰ ছানফিল্ডৰ টাৰ্মিনেলটো, এইটো যিহেতু আমাৰ ছানফিল্ড ৱাইণ্ডিংবিলাক সদায় থিন ৱায়াৰ আৰু মোৰ ট্ৰান্স থাকে, বেছিকৈ ট্ৰান্স থাকে, যাৰ কাৰণে ইয়াৰ কি হয় ৰেজিষ্টেন্সটো বেছি। আৰু ছিৰিজ ফিল্ডবিলাক যিহেতু শকত ৱায়াৰ আৰু খুব কম ট্ৰান্স থাকে, ইয়াৰ ৰেজিষ্টেন্সটো কম। গতিকে ইয়াৰ যিটো আমাৰ টাৰ্মিনেলত, ইয়াৰ এই চাৰিটা টাৰ্মিনেলত যি দুটাত ৰেজিষ্টেন্স, হাই ৰেজিষ্টেন্স দেখুৱাব, সেইকেইটা ছানফিল্ডৰ টাৰ্মিনেল, আৰু যিকেইটাত আমাৰ ৰেজিষ্টেন্সটো ল' দেখুৱাব, কম দেখুৱাব, সেইটো আমি ছিৰিজ ফিল্ডৰ টাৰ্মিনেল বুলি ধৰি ল'ম। এতিয়া ছিৰিজ টেষ্টিং লেম্পৰ সহায়ত আমি এইটো ফাৰ্ষ্ট টেষ্ট কৰিম। এইটো ছিৰিজ টেষ্টিং লেম্প, এতিয়া আমি ছিৰিজ টেষ্টিং লেম্পৰ সহায়ত এই দুটা আমি আৰ্মেচাৰ টাৰ্মিনেল পাইছিলোঁ, ধুনীয়াকৈ শ্ব' কৰিছে। এতিয়া এইকেইটাৰ ভিতৰত আমি এইটোত চাম, এই দুটাত যিহেতু কণ্টিনিউটি পাইছিলোঁ, ইয়াৰ লগত চাম এইটো ব্ৰাইট জ্বলিছে, এইটো ব্ৰাইট জ্বলিছে, এই দুটা চাম আমি। এই দুটা নাই জ্বলা, কিন্তু ই স্পাৰ্ক কৰিছে, এই দুটা অলপ অলপ স্পাৰ্ক কৰিছে, এইটো অলপ আন্ধাৰ হ'লে ভালকৈ দেখি পোৱা যায়, এই দুটা স্পাৰ্ক কৰিছে আৰু এই দুটা ব্ৰাইট জ্বলিছে। তাৰমানে আমি কি বুজিম, এতিয়া আমি বুজি পাম এইটোৱে যে এই দুটা ব্ৰাইট জ্বলিছে মানে ইয়াৰ ৰেজিষ্টেন্সটো খুব ল' আছে, কম ৰেজিষ্টেন্স। এই দুটা জ্বলা নাই, স্পাৰ্ক কৰিছে, কিন্তু কণ্টিনিউটি আছে, এই দুটা হাই ৰেজিষ্টেন্স শ্ব' কৰিছে। গতিকে হাই ৰেজিষ্টেন্স এই দুটা শ্ব' কৰিছে, আমি সেইটোৱে বুজিব লাগিব যে এই টাৰ্মিনেল দুটা ছানফিল্ডৰ টাৰ্মিনেল, আৰু এইটো ল' ৰেজিষ্টেন্স শ্ব' কৰিছে কাৰণে এই দুটা বুজিবলগীয়া আমি ছিৰিজ ফিল্ডৰ টাৰ্মিনেল। এতিয়া আমি এইটো মাৰ্ক কৰিম, আমি পেপাৰ ৱৰ্কছত মাৰ্ক কৰিম, আমি পেপাৰ ৱৰ্কছত আমাৰ এই দুটা, এই দুটা আমি পাইছিলোঁ হাই ৰেজিষ্টেন্স, এই দুটা আমি মাৰ্ক কৰিম, এইটো এছ ই ওৱান, এছ ই টু।
এই দুটা আমি হাই রেজিস্টেন্স পাইছিল দ্যাট মিন্স এটো হল SH1 এটো SH2 আমার আইডেন্টিফিকেশন হয়ে গেল আর্মেচার টার্মিনেল আমি পালো আর এই যে ওয়ানটু কোনটো ওয়ান কোনটো এটা আমি যিকোনো এটা ওয়ান আমি আর যিকোনো এটা টু ধরিব পারো এটা ওয়ানটুতো আমি তেতিয়া বদলাই দিম মানে এটো উল্টা পাল্টা কই দিম কেতিয়া কই দিম যেটা এই ধরনের আমি কানেকশনটো আমি করে গো যেটা মোটরটো উল্টা ঘুরে কেতিয়াবা যেটা ডাইরেকশন থাকে তার যদি উল্টা ঘুরাবলগিয়া হয় তেতিয়াহলে আমি এইটা আমি ওয়ান টু কেটা ইফাল ইফাল কই দিম বাকি আর বিশেষ ইয়াত ওয়ান টু কেটালে বিশেষ চিন্তা করবল কথা একো নাই গতি আমার কম্পাউন্ড মোটরটোর কারণে আমার আইডেন্টিফিকেশন হয়ে গেল এটা কম্পাউন্ড মোটরটো আমি কি ধরনের কানেকশন করিম আর ইয়াক চলাম কিহর সহায়ত আমি জানো যে কম্পাউন্ড মোটরটো চলাবলে আমাক একটা স্টার্টার লাগিব ডিসি স্টার্টার বা একটা ডিসি এসি ডিসি ড্রাইভ এটা লাগিব আমার হাতত এটা এসি ড্রাইভটো নহলেও আমার স্টার্টার আছে ফোর পয়েন্ট স্টার্টার সহায়ত ইয়াক আমি কানেক্ট করিম আর ইয়ার কানেকশন প্রসেস কি ধরনের কানেকশন প্রসেস সেইটো আমি ডায়াগ্রামৰ সহায়ত ভালকে বুঝি লম কারণ ইয়াত যেহেতু ডিফারেন্সিয়াল কম্পাউন্ড বলে একটা কম্পাউন্ড কানেকশন হয় তারপর কমিউলেটিভ কম্পাউন্ড বলে একটা সিস্টেম কানেকশন হয় লং শান্ট একটা সিস্টেম আছে আর শর্ট শান্ট একটা সিস্টেম আছে কম্পাউন্ডর চারিটা কানেকশন ইয়াত হয় গতি আমি একফালেরপরা যাম কোনটো কি ধরনের আমি কানেকশন করিম সদ্যহতে কম্পাউন্ড জেনারেটরতে এই টার্মিনেল কানেকশন করবলে আমি টার্মিনেল প্লেটত আমি এটা কানেকশন করে লব লাগিব কি কানেকশন করব লাগিব যে এই সিরিজ ফিল্ডখন সদায় আর্মেচারের লগত কি থাকে সিরিজত থাকে সিরিজ ফিল্ডখন সদায় আর্মেচারের লগত সিরিজত কানেকশন থাকে আর বোথ কম্পোজিশন আর্মেচার আর সিরিজ ফিল্ডর এই সিরিজ কম্পোজিশনটার লগত শান্ট ফিল্ডখন কানেকশন থাকে প্যারেলেলি আমি সেইটো আমি টার্মিনেল বক্সত কানেকশন করিম আর টার্মিনেল বক্সত কানেকশন করে কিনে একটা ফোর পয়েন্ট স্টার্টারের লগত এই কম্পাউন্ড মোটরটো কি ধরনের আমি চলাব পাৰোঁ তাক আমি প্র্যাক্টিক্যালি করে চাম এতিয়া ইয়াত কানেকশনটো আমি কি ধরনের করিম আমার এনেকা জাম্পার দুডাল লাগিব এনেকা জাম্পার দুডাল আমি বনাই লব লাগিব আর এই জাম্পার দুডাল আমি কত ইউজ করিম এইটো যেটা আর্মেচারের টার্মিনেল আছিলে এইটো সিরিজ টার্মিনেল আছিলে এই আর্মেচারের লগত আমি সিরিজ ফিল্ডখন প্রথম আমি সিরিজত কানেকশন করিম কেনেকে সিরিজত কানেকশন করিম আর্মেচারের যিকোনো এটা পয়েন্ট সিরিজ ফিল্ডখনের এটা পয়েন্টর লগত আমি জয়েন করে দিম কানেক্টর নাট আমার দিয়া আছে ডাবল ডাবল নাট দিয়া আছে আমার কানেকশন করবলে অকনো অসুবিধা নহয়কে এডাল জাম্পারের সহায়ত আমি এই আর্মেচার ফিল্ডখন এই সিরিজ ফিল্ডখনের লগত সিরিজ করিম আর্মেচার টার্মিনেলের এটা পয়েন্ট আমি ইয়াত মই টেম্পৰৰিকে কানেকশন করে দেখাইছো এইবোৰ ভালকে ৰেঞ্চ লগাই কিনে টাইট দিব লাগিব আর এইটো আমি ইয়াত কানেকশন ইয়াতে করিম এতিয়া আমার এটা কম্পোজিশন হৈ গল কি কম্পোজিশন হল আর্মেচার টার্মিনেল এই আর্মেচার টার্মিনেল লগত এই সিরিজ ফিল্ডখন আমার সিরিজত কানেকশন হৈ গল আর এই কম্পোজিশনটার লগত এইটো এই কম্পোজিশনটার লগত আমি এই সান ফিল্ডল টার্মিনেল আমি প্যারেলেল করিম প্যারেলেল কেনেকে করিম যে যিকোনো এটা সাইড আমার ইয়ার আমি যদি এইটো বিগিনিং বলে ধরো আর্মেচার এটা বিগিনিং আর্মেচারের পর আহি সিরিজ ফিল্ডত সোমালে আর্মেচারের পর আহি সিরিজ ফিল্ডত সোমালে আর সিরিজ ফিল্ডর এইটো এন্ডিং পয়েন্ট তারমানে এই দুটা আমার পয়েন্ট এইটো বিগিনিং এইটো এন্ডিং বলে আমি ধরে ললো ওয়ান টু আর এই দুটা পয়েন্টর লগত আমার বা এই কম্পোজিশনের লগত সান ফিল্ডখন আমার প্যারেলেল কানেকশন হব কিন্তু প্যারেলেল কানেকশন এটা সাইড আমি ডাইরেক্টলি জাম্পারের সহায়ত শর্ট হব যত নেগেটিভ লাইনটো কানেকশন হব নেগেটিভ ইনপুট হব আর বাকি যে দুটা রিমেইনিং টার্মিনেল থাকে সেই দুটা কিহর সহায়ত শর্ট হব থ্রো এ ডিসি স্টার্টার যে ফোর পয়েন্ট স্টার্টারের সহায়ত এই দুটা শর্ট হব আর দুটা পয়েন্ট আমার নেগেটিভ সাপ্লাইর কারণে নেগেটিভ সাপ্লাইর কারণে এইটো এটা পয়েন্ট আমার আর্মেচার আর সিরিজ ফিল্ডর এন্ডিং পয়েন্ট এটা আর সান ফিল্ডর আমি এটা এন্ডিং বলে ধরে লৈছো এই দুটা পয়েন্ট আমি ইয়াত এতিয়া শর্ট করি ইয়ার সদ্যতে আর একটা কথা কই থই দিউ যে এই সান ফিল্ডখন
কেতিয়াবা গোটেই কম্পোজিশনের লগত প্যারালেল কানেকশন হয় আর কেতিয়াবা অকল আর্মেচারের লগত কানেকশন হয়। আকো কইছো এই সানফিল্ডখন কেতিয়াবা প্যারালেলটো অকল আর্মেচারের টার্মিনাল লগত হয় আর কেতিয়াবা আর্মেচারের সিরিজ ফিল্ডের গোটেই কম্পোজিশনের লগত হয়। এই ডায়াগ্রামত বুঝি চাম আর যেটা এইখিন কানেকশন হব আর্মেচারের লগত যেটা এই সানফিল্ডখন প্যারালেল হব আর্মেচারের লগত প্যারালেল হলে আমি কি করব লাগিব সানফিল্ডখনের এই যেটা টার্মিনাল এই টার্মিনালটো আমি ইয়াত দিব লাগিব। ইয়াত দিয়ার লগে লগে এই পয়েন্ট দুটা আমার সানফিল্ডখনের লগত প্যারালেল হয়ে যায়। আচ্ছা এটা আমার এন্ডিং টার্মিনাল যেটা দিলু আকো কইছো এই সানফিল্ডখন আর্মেচার পয়েন্টের লগত যেটা প্যারালেল হব এই সানফিল্ডখন ডাইরেক্টলি ইয়াত প্যারালেল হব। এই সানফিল্ডখন আর্মেচার আর সিরিজ ফিল্ডর এন্ডিং পয়েন্টের লগত আমি প্যারালেল করিম। ইয়ার এটা কানেকশন লং শান্ট এটা কানেকশন শর্ট শান্ট বলে কোয়া হয়। যদি আমি গোটেই কম্পোজিশনের লগত সানফিল্ডখন প্যারালেল করে দিই ফিল্ডখন তেতিয়া হেতুর এটা নাম কোয়া হয় লং শান্ট আর অকল আর্মেচারের লগত যদি এক সানফিল্ডখন প্যারালেল করি হেতু কোয়া হয় শর্ট শান্ট। সেটা আমি ডায়াগ্রামত ভালকে বুঝি পাম। এটা আমি লং শান্টত কানেকশন করেছো আমি শর্ট শান্টতো করব পাৰো। এই নাটকেইটা আমি সম্পূর্ণ টাইট নকরো যেহেতু ইয়াত আমি সাপ্লাই ইনপুট হব আর এই শর্ট পয়েন্টত এইটো যেটো সানফিল্ড আর আর্মেচার আর সিরিজ ফিল্ডের কম্পোজিশনত যেটো শর্ট পয়েন্ট দিয়া আছে এই শর্ট পয়েন্টত সদায় কি কানেকশন হয় পাওয়ার সাপ্লাই নেগেটিভ লাইনটো এটো সদায় মনত রাখবলগীয়া কথা। এটা আমার টার্মিনাল বক্স কানেকশন হয়ে গেল এটা আমি ইনপুট যেটো ইয়ারপা যেটো আমার ডিসি যেটো স্টার্টারের মাজত জড়িয়ে ইনপুট যেটো আহিব স্টার্টারের থ্রোরে সেটো আমি কোত কানেকশন করিম এই দুটা পয়েন্টত আমি কানেকশন করিম। কেনেকে মটর কানেকশন হয় সেই বিষয়ে আমি প্র্যাকটিক্যালি এটো চলাই চাম আর তেতিয়া আমার সম্পূর্ণভাবে ইয়ার ক্লিয়ার হব কানেকশন প্রসেসটো। আর ইয়ার যেটো ইনসুলেশন রেজিস্টেন্স যেটো বডির লগত ইনসুলেশন রেজিস্টেন্স ই ঠিকই আছে না সেটা আমি মেগারের সহায়তো আমি টেস্ট করে চাব পাৰো। মেগা টেস্ট করে চাম মটরটো 100% শুদ্ধ আছে না ইনসুলেশন রেজিস্টেন্সে ই ঠিকে থাকে কাম করে আছে না নাই।